শুরু হচ্ছে সুজান বন্ধু বিশেষ প্রযোজনা। সুজান বন্ধু। সত্যান্ন প্রমদিত ধর্মান্ন প্রমদিতব্যং কুশলান্ন প্রমদিতব্যং ভূতৈনো প্রমদিতব্যং সত্যান্ন প্রমদিতব্যং ধর্মান্ন প্রমদিতব্যং। বাবা বলেছিলেন, এই হোক তোমার জীবনের মূল মন্ত্র। সামনে প্রদীপ জ্বলছিল। সদ্য স্নান করে আমি আর বাবা বসেছি ঘরের এক কোণে। বাবা আমায় দীক্ষিত করবেন, আমায় পথ দেখাবে। এটাই এই বাড়ির রীতি। ছেলেমেয়েরা একটু বড় হলে গুরুজনই তাদের কানে প্রবেশ করিয়ে দেন জীবনের মন্ত্র। আমি তখন পঞ্চম শ্রেণী। বাবা আমার কোলের উপর রাখলেন রবীন্দ্রনাথ। বললেন, প্রণাম করো, ইনি তোমার গুরু। আমি বাবা আর রবীন্দ্রনাথ দুজনকেই প্রণাম করলাম। বললাম, ইনি ঈশ্বর বাবা। বাবা হাসলেন, বললেন, বড় হও, বুঝবে। আমি রবীন্দ্রনাথ পড়তে পড়তে, রবীন্দ্রনাথ শ্রদ্ধা করতে করতে নবম শ্রেণীতে তখন আমার পায়ের পাতায় বসন্তের ঢেউ লাগলো। আমার কানের সামনে মুখ নামিয়ে সে গাইল, ঈশ্বরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি। আমি শিহরিত হলাম। এই যে রবীন্দ্রনাথ, ইনি তো ঈশ্বর, ইনি তো আমার গুরু। আমি ছুটে গেলাম বাবার কাছে। বাবা, বাবা জানো, আজ কোকিল ডাকছিল। সেই সুরে আমি যে আমার রবীন্দ্রনাথকে পেলাম। কিন্তু তা কি করে হয়? উনি যে... বাবা হাসলেন, আমার মাথায় হাত রেখে বললেন, উনি তো বসন্ত। তীর তীর করে উঠল আমার ঠোঁট। এই প্রথম আমি রবীন্দ্রনাথকে প্রেমিক ভাবলাম। বাবার সামনে থেকে এক ছুট্টে ঘরে এসে বিছানায় উপর হলাম। আমার বুকের নিচে গান হয়ে চলল। তুমি বিদেশে গেল। তার শিকড় প্রবেশ করলো সেখানে। তার কোকিল রবীন্দ্রনাথ ভুলে গেল। আমি কেঁদে পড়লাম বাবার কাছে। বাবা, বাবা, এ কেন হলো? আমি যে নিঃস্ব হলাম। বাবা মাথায় হাত রাখলেন, বললেন, আছে দুঃখ, আছে মৃত্যু, আর আছে শক্তি। তমসো মা জ্যোতির্গময়া মৃত্যুর মা অমৃতং গময়া আবিরাবির্মারধি দক্ষিণো জগতে দক্ষিণাং মুখাং
আমি পঞ্চম শ্রেণী থেকে রবীন্দ্রনাথ বুকে ধরে রয়েছি। বাবা বলেছিলেন বড় হও, জানবে। আমি আজও বড় হয়ে চলেছি। স্নান করে রবীন্দ্রনাথের সামনে প্রদীপ জেলে প্রণাম করেছি। দ্বীপ্রহরে বুকে জড়িয়ে ধরেছি সঞ্চয়িতা। গভীর রাতে গীতবিতানের সুর ভিজিয়েছি বালিশের অশ্রুতে। সঞ্চয়িতা মুখের ওপর চেপে ঘুমিয়েছি রাতে। আমার খোপার ফুল লুটিয়েছে বালিশের আনন্দে। ঠাকুর শাশুড়ি ভেবেছে আচারের বন্দোবস্ত করার কথা। সুখী ভাবনা কাহারে বলে, সুখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সুখী सुनने का सीखिए पाधानी। ভালোবাসা কারে করে, সে কি বলি যাতনা। মাত্র 18 বছর বয়সে বিয়ে হয়ে গেল আমার। ফুলসজ্জার খাটে 32 বছরের স্বামী বলল, দেখো তোমার বাবা গরিব, তাই উদ্ধার করেছি মাত্র। মনে আমার অন্য সোহাগ, থাকবে খাবে দাবে, শাড়ি গয়না সব পাবে, কিন্তু আমাকে চেয়েও না কখনো। বিবাহের নানা নিয়ম কানুনে ক্লান্ত আমার চোখে নেমে এলো ঘুম। আমার বর ভীষণ বড় ব্যবসায়ী। আমার ঘরের লাগোয়া ঘরেই রাত্রিবাস করেন। আমি ঠাকুর শাশুড়ির বেঁধে দেওয়া খোপায় ফুল লাগিয়ে বিছানায় বসে থাকি একা। দিন 10 পরে আমি তোমায় পেলাম হঠাৎ, জানো। আমার ছোট দেওর এসে আমার হাতে গীতবিতান দিয়ে বলল, বৌদি এই নাও, এ তোমার উপহার। আমি হাতে নিয়ে উল্টে পাল্টে দেখে ঘরে নিয়ে এলাম। তারপর তুমি আমার হলে, যুবতীর প্রেম হলে। প্রত্যেক বিকেলে দেওর পাঠ করে শোনাতো তোমায়। আমি মুগ্ধ হয়ে শুনতাম। বৈশাখে বৃষ্টি আসতো, আমার সমবয়সী দেওর ওর দুহাত দিয়ে আড়াল করতো আমায়। আমি একদিন ওকে জড়িয়ে ধরি আমার অবশ মূর্ছনায়। ও আমায় ওর খোলা বুকে আশ্রয় দেয়। সেই প্রথম ঠোঁটে ভিজিয়ে দেয় তোমার কবিতা, তোমার গান, তোমার প্রেম, প্রকৃতি, পূজা। আমি আমার দেওরের নতুন বৌঠান হয়ে উঠলাম কখন যেন। আমার স্বামীর ব্যস্ততা বাড়তে বাড়তে আমার সঙ্গে দেখা সাক্ষাৎও কম হয়ে গেল। শাশুড়ি, ঠাকুর শাশুড়ি গঞ্জনা দিতে শুরু করলো। আমার দেওরের অন্যত্র বিবাহ পাকা হয়ে গেল কয়েক মাসের মধ্যে। একলা ছাদের বৃষ্টি মাখতে মাখতে যখন কান্না বলতে ব্যস্ত আমি ভীষণ, আমার দেওর আমার দু চোখ চেপে তোমাকে শোনালো শেষবারের মতো। বাতিয়া যখন উঠেছে পড়ান, কিসের আধার কিসের পাষাণ, উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর। আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণে কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া, আকুল পাগল পাড়া। কেশ খেলাইয়া ফুল পুরাইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া,
রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব। হেসে খল খল লেগে কল কল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হইয়াছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দৌড় হতে শুনি যেন। কি জানি কি হলো আজি, কি জানি কি হলো আজি, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাতে কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। কি গান গেয়েছে পাখি। আমি অভিমানে মুখ লুকিয়ে ফেলি ওর বিপরীতে। সেই খোলা বুক, ভিজে ঠোঁট, উদাত্ত কণ্ঠের আবৃত্তি মিলিয়ে গেল প্রচন্ড বজ্রপাতের শব্দে। আমার প্রিয় বন্ধু, আমার রবি দেওরের বিয়ে হয়ে গেল ধুমধাম করে। আমার উপর ভার পড়ল নতুন বউকে ফুলসজ্জার সাজে প্রস্তুত করার জন্য। আমি তোমাকে সেই গীতবিতান থেকে আঁকড়ে ধরেছিলাম কবি। তোমার সোনার তরিতে ডুবেছি একলা দুপুর। তোমার পলাকা ভাসিয়েছে বিকেল অভিমান। আমার বুকের গহনে সোনার তরি ভেসে যাচ্ছে আজও। পাকা ধান খেতে তুলছে শিশির, তুলছে আকাশ। বসে আছি কুলে আমি আর রবীন্দ্রনাথ। আমার দেওর আমার সামনে দিয়ে সুসজ্জিত বউকে নিয়ে গেল ঘরে। হাতে তুলে দেবে গীতবিতান, বুকে পূর্ণ আদর। আমার খোপার চারদিকে গজিয়ে উঠবে বিষাদ। আমার ঠোঁটে দেওরে রেখে দেওয়া রবীন্দ্রনাথ নেমে যাবে ধুলোয়। কবি, আমি তোমার নতুন বউঠান হয়ে গেলাম তোমায় বুকে নিয়ে। দেওরের ঘর থেকে জোগাড় করে রেখেছিলাম ঘুমের ওষুধগুলো। ওদের ফুলসজ্জায় পরিতৃপ্ত মুখ দেখে তবেই না মৃত্যু সহজ হবে আমার। অপেক্ষা করছি ভোর রাতে, ঝমঝম বৃষ্টিতে ভেসে হঠাৎ আমার ঘরের লাগোয়া ঘরের দরজা খুলে গেল। আমার ব্যবসায়ী বর বাইরে বেরিয়ে এসে খাটের কোণে বসলো অপরাধীর মুখ করে। তারপর আমায় ফিস ফিস করে বলল, মাফ করো। জড়িয়ে ধরল আমার শরীর, শূন্য মন, ঘুমের ওষুধ গলে গেল বিষাদের অশ্রুতে।
আমার আর নতুন বৌঠান হওয়া হলো না। সস্ত্রীক দেওর বিদেশ চলে গেল। আমার বর সোহাগ যাপনে আমার কালো মুখখানি তুলে ধরে গাইল, কৃষ্ণ বলি আমি তারে বলি, কালু তারে বলে গাইল। কৃষ্ণ কলি আমি তারে বলি, কৃষ্ণ কলি আমি তারে বলি, কালো তারে বলে গাইল। মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেঘ কালো হরিণ চোখ, কৃষ্ণ বলি আমি তারে বলি। অমনি আমার সমস্ত অন্ধকার, সমস্ত বেদনা, গ্লানি যেন কোথায় দূরে হারিয়ে যেতে লাগলো। জীবনের কি এক আশ্চর্য বিশ্বাস তখন এসে স্পর্শ করলো আমায়। হু হু করা সে সন্ধ্যায় মনে আছে, মনে আছে কবি, বুকের গভীরতম অনুভব থেকে গেয়ে উঠেছিলাম, আমার সুরগুলি পায়ে চরণ, আমি পাইনে তোমারে। আমার সুরগুলি পায়ে চরণ, আমি পাইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। কবি, আজও তুমি আছো, প্রতিদিন আছো এই হতভাগ্য দেশের অগণিত মানুষের চিন্তায়, চেতনায়। আছো প্রতিদিনের দুঃখ সুখের ধ্বস্ত দিনলিপিতে। 25শে বৈশাখ বাঙালি শ্রাবণের শহরে আড়ম্বরে নয়, তুমি বেঁচে আছো, বেঁচে থাকবে চিরদিন, চিরকাল।